তো হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আমাদের মধ্যে অনেকে আছে যারা ফ্লাইট মোড অন করে, অর্থাৎ আমাদের মধ্যে যারা যে ফ্লাইট মোড অফ করে আমরা কিন্তু কাজ করতে চাই, মানে ইন্টারনেটের পরিষেবা আমরা উপভোগ করতে চাই। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের হয় না, অনেকে সেটিং আছে, সেই সেটিংগুলি কিন্তু জানে না। আমরা অনেক সময় অনেক প্রবলেম ফেস করি, অর্থাৎ যখন আমরা গেম খেলি, অথবা যারা গেম ইউজার, যখন গেম খেলার সময় ঝম করে ফোন আসে, খুব বিরক্তকর বা অ্যাড আসে, অনেক প্রবলেম আমাদেরকে কিন্তু ফেস করতে হয়। তো সেক্ষেত্রে আমরা দেখে নেব যে কীভাবে এয়ারপ্লেন মুড করে আমরা কিন্তু ইন্টারনেটের পরিষেবাটি আমরা উপভোগ করব। তো সেটি করার জন্য আমাদের সিম্পলিভাবে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পর ফোন অ্যাবাউটে যেতে হবে, একদম প্রথম নম্বর অপশানে। তো ফোন অ্যাবাউট অপশানে যাওয়ার পর আমাদেরকে একটু নিচের দিকে যেতে হবে। এখানে দেখতে হবে অল SPECS, ঠিক আছে, এই অপশানটিতে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসতে হবে। একটু নিচের দিকে আসার পর ইন্টারনাল স্টোরেজ দেখতে পাচ্ছেন, ইন্টারনাল স্টোরেজে আমাদেরকে ক্লিক করতে হবে। যতক্ষণ না অন্য অপশানে মুড আসছে, একটি অন্য মুড না আসছে, ততক্ষণ আমাদের ক্লিক করে যেতে হবে। তো ক্লিক করে যাচ্ছি আমরা। সিম্পলি ক্লিক করার পরে এরকম একটি নতুন ভার্জন এসছে। তো প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন ফোন ইনফরমেশন, তো আমরা ফোন ইনফরমেশনে ক্লিক করব। ফোন ইনফরমেশনে ক্লিক করার পর জাস্ট আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে এসে দেখতে পাচ্ছেন মোবাইল রেডিও পাওয়ার। সবারই এখানে একটু অন্য অন্য রকম লেখা থাকতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা দেখে নিচ্ছি মোবাইল রেডিও পাওয়ার। তো আমরা সিম্পলিভাবে নিচের দিকে টানবো এবং এয়ারপ্লেন মোডটা আমরা অন করে নেব, ঠিক আছে, মানে অফ করে দেবো। তো এখানে সিম্পলি ক্লিক করলাম, অফ করে দিলাম ওটা। অফ করার পর এই যে দেখছেন এখানে আমরা আবার সিম্পলি অন করে দেবো। দেখছেন এখানে আমরা যে অনটা করলাম, এখানে কিন্তু ইন্টারনেটের পরিষেবাটা কিন্তু আমরা চালু পেয়ে যাবে। এবং দেখছেন আমার উপরে একদম ডান দিকে কোণে দেখতে পাচ্ছেন চার্জের ওখানে ফ্লাইট মোড আমি কিন্তু করে দিয়েছি, আর এখানে কিন্তু অন করে দিয়েছি। যে অন করে দিয়েছি এখানে আমরা কিন্তু ইন্টারনেটের পরিষেবাটি আমরা কিন্তু চালু করতে পারবো। মানে যে কোনো জিনিস আমি দেখুন ইউটিউবে গিয়ে যে কোনো ভিডিও আমরা কিন্তু দেখতে পাবো এখানে, ঠিক আছে। তো আমি সিম্পলি আপনাদের চালু করার জন্য দেখাচ্ছি। আমার এখানে ইউটিউব একটি ভিডিও আপলোড হচ্ছে, সো এর জন্য একটু নেটটা একটু স্লো। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও আপলোড হচ্ছে বলে একটু নেটটা আমার স্লো দেখাচ্ছে যেহেতু। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি আমার এখানে এই যে ভিডিও আপলোড হচ্ছে আমার একটা, ঠিক আছে। তো এর জন্য একটু নেটটি স্লো হচ্ছে। তো আপনারা এরম করে কিন্তু কাজটি করতে পারবেন, ঠিক আছে। 100% গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু কাজটি করতে পারবেন, ঠিক আছে। KGF 2 টেলার এখানে কিন্তু আমরা দেখতে পারবেন। আমার এখানে ভিডিওটি আপলোড হচ্ছে বলে কিছু সমস্যা দিচ্ছে, জাস্ট এরম করেই কিন্তু আপনাদের হবে, ঠিক আছে। আমার এখানে একটা নেটটা স্লো এমনিতেই, ঠিক আছে। আবার তারপরে ইউটিউব ভিডিও আপলোড করছি, এর জন্য খুবই নেটটা স্লো। সো ফ্রেন্ড, এভাবেই কিন্তু আপনারা করতে পারবেন, গেম খেলতে পারেন, A to Z সব কিছু আপনারা কিন্তু করতে পারবেন। সো বাই বাই, ভালো থাকবেন, টেক কেয়ার। নেক্সট ভিডিও আপনাদেরকে দারুণ দারুণ ভিডিও দেওয়ার চেষ্টা করব।